আমাকে একটু বলবা H2O মানে কি? H2O H2O স্যার মানেটা কি? H2O এর উদ্দেশ্য কাউকে অপমান বা অসম্মান করা নয়। ভিডিওর কন্টেন্টগুলো সহ্য না করতে পারলে দেখুন। সবাই এসে গেছো তো? হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি বলে দিই যে অনেকেই বলছে আমাকে আমার ভিডিও নোটিফিকেশন তারা পাচ্ছে না। তো একটা সলিউশনই বের করেছি, তো সেটা করলে হয়তো তোমরা নোটিফিকেশন পেতে পারো। যেটা হলো আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করো এবং তার পাশে বেল আইকনটা আবার প্রেস করে দাও। আর আমি গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু আশা করছি তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে এরপর থেকে। তো বন্ধুরা, আজকে আমি খিল্লি করবো বাংলাদেশের এক রিয়েলিটি শোকে নিয়ে, যার নাম মিস বাংলাদেশ 2018। আর এই কন্টেস্টের কন্টেস্টেন্টরা এতটাই বুদ্ধিমান যে তাদের বুদ্ধি তাদেরকে তাদের মাথা থেকে তো দূর, তাদের হাঁটুর নিচ থেকে তাদেরকে বাই বাই বলে অনেক দূরে চলে গেছে। এবং যাদের কিছু প্রশ্নের উত্তর শোনার পর আমাদের আপেল দাদা মানে স্যার আইজাক নিউটন পর্যন্ত স্বর্গে অজ্ঞান হয়ে পড়ে গেছে। ওয়েলকাম টু দ্য চ্যানেল এভরিওয়ান, আমি হলাম রোহন, তোমরা ছোট বিলা বয়। তো শুরু করা যাক। জাস্ট ইম্যাজিন, ধরো তুমি কোনো একটা কন্টেস্টে গেছো, সেখানে তোমার এক জাজ তোমায় কোশ্চেন করলো H2O কি, তুমি উত্তরে কি বলবে? তুমি যাই বলো না কেন, কিন্তু মিস ওয়ার্ল্ড বাংলাদেশ 2018 কন্টেস্টেন্টটা যা বললো সেটা একবার শোনো। আমাকে একটু বলবা H2O মানে কি? H2O H2O স্যার মানেটা কি? H2O এই মেয়েটার এই হাসিটা দেখে আমার মনে হয়েছিল এত সোজা কোশ্চেন কে পারবে না, হ্যাঁ কে পারবে না। কিন্তু এটা কি বললো? স্যার একটা রেস্টুরেন্ট আছে হ্যাঁ H2O ধানমন্ডিতে। কার মেরেছে বাড়ি? বিশ্বাস করো তোমরা, এই যে H2O মানে জি বাংলাও বলতো না, তাও আমি মেনে নিতাম, কারণ H2 ইকুয়াল টু জল, জল মানে জীবন, জীবন মানে জীবাংলা, জীবাংলা ইকুয়াল টু H2O, প্রুভড। কিন্তু এটা কি বললো? বিশ্বাস করো তোমরা, আমি জীবনে অনেক গান্ডু দেখেছি, কিন্তু এর মতো গান্ডু প্রথমবার দেখলাম। বাই দ্য ওয়ে, গান্ডুর ফিমেল জেন্ডার কি? আর এনার গান্ডুপন এখানেই শেষ নয়, ইনি হলেন একজন মডেল কাম অ্যাক্ট্রেস, যার অ্যাক্টিং তোমরা জাস্ট দেখো। এই তুমি মিস ওয়ার্ল্ড হতে চাও? হ্যাঁ স্যার, ছোটবেলাকার ইচ্ছা আমার মিস ওয়ার্ল্ড হওয়া। ওকে, তাহলে তো অ্যাক্টিং করতে হবে। অ্যাক্টিং করতে পারো? আরে স্যার বলুন না কি অ্যাক্টিং করতে হবে, সব অ্যাক্টিং করে দেবো, ভার্সেটাইল একটা স্যার আমি। তাহলে তুমি একটু গানের তালে তোমার পেছনটা নাচিয়ে স্মাইল দিয়ে দেখাও দেখি। বা অসাধারণ, তুমিই হবে মিস ওয়ার্ল্ড, তোমাকে দিলাম। এনার এই অ্যাক্টিং দেখার পর এনাকে আমি একটা কথা ডেডিকেট করতে চাই। সংস্কৃত ভাষায় একটা কথা আছে যেটা হলো আত্মলিঙ্গম পদেপুরম, যেটা খালি ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য। ইনি যেহেতু মেয়ে, তাই এনার জন্য এই কথাটাকে আমি মডিফাই করেছি, যেটা হলো কালো পুত্তলিঙ্গম পদেপুরম। আর যারা আমার এই কথাটা মানে বুঝলে না, তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমার থেকে ভালো এক্সপ্লেন না কোনো কালো কুত্তাই করতে পারবে। এরা হলো সেই সব মেয়ে যারা ক্লাস ফাঁকি দিয়ে প্রেম করার নামে ছেলেদের পকেটটাই ফাঁকা করে। শুধু এই কন্টেস্টেন্টরাই না লেভেলের মানুষ না, এখানকার জাজেরাও আরও লেভেলের মানুষ। কারণ কোনটা সোজা কোশ্চেন আর কোনটা ইন্টেলেকচুয়াল কোশ্চেন তার মধ্যে ডিফারেন্সই বোঝেন না। তাই তিনি H2O কি এর মতো সোজা কোশ্চেনকে বলছে একটা ইন্টেলেকচুয়াল কোশ্চেন। গুড ইভিনিং, না আসলে গুড নাইট। আচ্ছা, আমার কোয়েশ্চেনটা আমি এত ইন্টেলেকচুয়াল কোয়েশ্চেন করতে পারি না। আই ফিল ভেরি আনকমফোর্টেবল বিকজ আই থিঙ্ক আই এম আ বিট গর্জিয়াস। এখানে সব গর্জিয়াস লেডিজরা দাঁড়ানো, আমার এত ইন্টেলেকচুয়াল প্রশ্ন করাটা মানে একেবারেই ঠিক হবে না। বি কমফোর্টেবল। না, এনার উদ্দেশ্যে আমি কোনো কথা বলবো না, এনাকে যা বলবেন আমাদের রেশমি আলম বলবেন। তুমি কি পেন্টি পড়ো? চলো এবার দেখা যাক আমাদের এই ম্যাডামের সোজা কোশ্চেন কোনটা। আমি একেবারে ইজি একটা কোয়েশ্চেন করব, সেটা হচ্ছে তোমাকে যদি 3টা উইশ দেওয়া হয়, লাইক তুমি নিজের জন্য একটা উইশ করতে পারবে, অর ফ্যামিলির জন্য একটা উইশ করতে পারবে, অর ফর ইয়োর কান্ট্রি একটা উইশ করতে পারবে, তুমি এই 3টা থেকে কোন উইশটা চুজ করবে? আর যে উইশটা চুজ করবে সেই উইশটা কি? বাহ, এটা তো H2O কি ওর থেকেও সোজা কোশ্চেন। বাহ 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 ম্যাডাম, ও ম্যাডাম, আপনাকে এত সোজা কোশ্চেন করার জন্য আমি দিলাম। তো চলো বন্ধুরা, আমাদের এই যে সোজা কোশ্চেনটায় একটা কন্টেস্টেন্ট কি উত্তর দিল সেটা দেখা যাক। তোমাকে যদি 3টা উইশ দেওয়া হয়, লাইক তুমি নিজের জন্য একটা উইশ করতে পারবে, অর
ফ্যামিলির জন্য একটা উইশ করতে পারবে, অর ফর ইয়োর কান্ট্রি একটা উইশ করতে পারবে। তুমি এই তিনটা থেকে কোন উইশটা চুজ করবে? আর যে উইশটা চুজ করবে সেই উইশটা কি? অ্যাট ফার্স্ট আমি যেটা উইশ করতে চাই সেটা অবশ্যই আমার কান্ট্রির জন্য। আচ্ছা, ফ্যামিলির জন্য উইশ করবে, সেটা কি উইশটা? বলা যাবে না? বাংলাদেশকে নিয়ে আমি যেটা উইশ করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে একটা লংগেস্ট সি বিচ আছে, সমুদ্র সৈকত কক্সবাজার। নেক্সট বাংলাদেশের সবচেয়ে বড় সুন্দরবন, অনেক বিউটিফুল। নেক্সট আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর পাহাড় পর্বত রয়েছে। আমি এগুলোকেই উইশ করব ফার্স্টে। কারা এরা, কোত্থেকে আসে? শালা উইশ মানে জানে না, উইশ মানে নাই জানতে পারে, তাই বলে না বুঝে অ্যান্সার দেবে? হ্যাঁ বন্ধুরা, ছোটবেলায় ইংলিশ ক্লাস বাঙ্ক করলে বড় হয়ে এটাই ফেস করতে হয়। বাই দ্য ওয়ে, মেয়েটা ছোটবেলায় ইংলিশ ক্লাস বাঙ্ক করে কি করছিল? এরা হলো সেই সব মেয়ে যারা ইংলিশটা না বুঝেই ইংলিশ নিয়ে লোকের সামনে জ্ঞান মেরে দেয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি কোনো দেশকে বা কোনো দেশের মানুষকে বা কোনো দেশের শোকে ছোট করতে চাইনি। আর এই ভিডিওটা শুধু মজার জন্য বানানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, ওই কালো বাটনটাকে প্রেস করে ব্লু করে দাও। আর তুমি আমাকে কমেন্টে জানাও ইয়ার নেক্সট কোন টপিক নিয়ে ভিডিও করব। এবং তোমরা বেশি বেশি করে কমেন্ট করলে আমি মোটিভেট হই ভিডিও করার জন্য। আর এই ভিডিওটা বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে। এবং তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে নিচের ওই লাল বাটনটা প্রেস করে দাও, প্রেস করে দাও ইয়ার। আর তার পাশে বেল আইকনটাও প্রেস করে দিও। আর তুমি যদি চাও তো তুমি আমাকে আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে মানে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারো। ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। তো আজকে আমার টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সাবস্ক্রাইব করে ফেলো চ্যানেলটা এবার, বসে বসে এবার মজা পাবে ফরএভার। লাইকটা দিয়ে কমেন্ট করে দাও, বন্ধুর ওয়ালেতে শেয়ার করে দাও। নেক্সট টাইম আসবে আরো ভিডিও, তার জন্য এবার বেল আইকন প্রেস করো। বাই বাই বলে দিলাম আজকের মতো, এবার তো ভিডিও